নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব কোষ ও কোষ বিভাজন, সেল অ্যান্ড সেল ডিভিশন, পার্ট 1। নিউক্লিয়াসের গঠন এবং শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে কোষ প্রধানত দু রকমের: প্রোক্যারিওটিক কোষ এবং ইউক্যারিওটিক কোষ। প্রোক্যারিওটিক কোষ যেসব কোষের নিউক্লিয়াসটি সংগঠিত নয়, অর্থাৎ নিউক্লিয়াসে নির্দিষ্ট নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালক ও নিউক্লিওপ্লাজম থাকে না এবং কোষে পর্দাঘেরা কোনো কোষাঙ্গাণু থাকে না, তাদের প্রোক্যারিওটিক কোষ বা প্রোক্যারিওটিক সেল বা আদিকোষ বলে। উদাহরণ বা এক্সাম্পল: ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল যেমন অ্যানাবিনা নষ্টক ও মাইকোপ্লাজমা। গঠন বা স্ট্রাকচার: ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দৃশ্য একটি প্রোক্যারিওটিক কোষের বিভিন্ন অংশগুলি হল নিম্নরূপ: ক্যাপসুল বা স্লাইম স্তর। আদিকোষ বিশেষ করে কোনো ব্যাকটেরিয়ার কোষ বাইরের একটি পুরু শক্ত আবরণী ক্যাপসুল বা স্লাইম স্তর পরিবেষ্টিত থাকে। এই আবরণ কোষকে বাইরের ঘাত প্রতিঘাত থেকে রক্ষা করে। কোষ প্রাচীর বা সেল ওয়াল, এটি ক্যাপসুল বা স্লাইম স্তরের ঠিক নিচেই অবস্থিত। এটি প্রধানত মিউকোপেপটাইড বা পেপটাইডোগ্লাইকান দিয়ে গঠিত। এটি কোষকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে। সাইটোপ্লাজম, আদিকোষের প্লাজমা পর্দা বেষ্টিত জেলির মতো অর্ধতরল পদার্থকে সাইটোপ্লাজম বলে। ফ্লাজেলা, ব্যাকটেরিয়া কোষের ক্ষেত্রে এক বা একাধিক ফ্লাজেলা থাকে। এটি ব্যাকটেরিয়ার সঞ্চালনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। পিলি বা ফিমব্রি, ব্যাকটেরিয়ার বহির্দেশে ফ্লাজেলা অপেক্ষা সূক্ষ্ম ও ক্ষুদ্র তন্তুর মতো যে অংশগুলি থাকে তাদের পিলি বা ফিমব্রি বলে। ইউক্যারিওটিক কোষ, যেসব কোষের নিউক্লিয়াসটি সংগঠিত, কোষে পর্দাঘেরা কোষাঙ্গাণু থাকে, তাদের ইউক্যারিওটিক কোষ বলে। উদাহরণ বা এক্সাম্পল: উন্নত শ্রেণীর সকল উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ। একটি আদর্শ কোষ বা ইউক্যারিওটিক কোষ দুটি প্রধান অংশ নিয়ে গঠিত, যথা কোষ আবরক বা সেল কভারিং এবং প্রোটোপ্লাজম। কোষ আবরক বা সেল কভারিং: কোষ আবরক দুই প্রকারের হয়, যেমন কোষ পর্দা বা সেল মেমব্রেন ও কোষ প্রাচীর বা সেল ওয়াল। কোষ পর্দা বা সেল মেমব্রেন: প্রত্যেক আদর্শ কোষের প্রোটোপ্লাজম বাইরের থেকে যে সূক্ষ্ম স্থিতিস্থাপক ও অর্ধবেদ্য পর্দা দ্বারা আবৃত থাকে তাকে কোষ পর্দা বা প্লাজমা লেমা বলে। কাজ: কোষের আকৃতি প্রদান, প্রোটোপ্লাজমকে রক্ষা করা, কোষাঙ্গাণু সৃষ্টি করা এবং কোষান্তর ব্যাপন ও অভিস্রবণে সহায়তা করা কোষ পর্দার প্রধান কাজ। কোষ প্রাচীর বা সেল ওয়াল: উদ্ভিদ কোষের কোষ পর্দার বাইরে যে পুরু, জড়, স্থিতিস্থাপক ও ভেদ্য আবরণ থাকে তাকে কোষ প্রাচীর বলে। প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। কাজ বা ফাংশন: কোষের আকৃতি প্রদান করা, কোষকে দৃঢ়তা প্রদান করা এবং সংলগ্ন কোষের মধ্যে সাইটোপ্লাজমীয় সংযোগ সাধন করা এর প্রধান কাজ। প্রোটোপ্লাজম: ইহা কোষ পর্দা মধ্যস্থ অর্ধতরল কলয়েডাল ও জেলির মতো সজীব অংশ। ইহা
দুটি প্রধান অংশে বিভাজিত: নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম। নিউক্লিয়াস ইহা প্রোটোপ্লাজমের সবচেয়ে ঘন, প্রায় গোলাকার এবং পর্দা পরিবেষ্টিত অংশ। এর চারটি অংশ আছে: নিউক্লিয় পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন নিউক্লিয়াসকে বেষ্টন করে থাকে। নিউক্লিওপ্লাজম ইহা নিউক্লিয়াস মধ্যস্থ তরল। নিউক্লিওলাস ইহা নিউক্লিয়াস মধ্যস্থ এক বা একাধিক ঘন গোলাকার অংশ। এবং নিউক্লিয় জালিকা বা নিউক্লিয়ার রেটিকিউলাম ইহা নিউক্লিয়াস মধ্যস্থ প্যাঁচানো সুতোর মতো জালিকা, যা থেকে কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের সৃষ্টি হয়। কাজ বা ফাংশন: নিউক্লিয়াস কোষের সমস্ত বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে। তাছাড়া কোষ বিভাজন এবং জীবের বংশগত বৈশিষ্ট্যের পরিস্ফুটন, সঞ্চালন ও পরিব্যক্তিতে প্রধান ভূমিকা গ্রহণ করে। তাই নিউক্লিয়াসকে কোষের মগজ বলে। আদর্শ কোষের কোষ অঙ্গাণুগুলি নিচে দেখানো হলো। কোষ অঙ্গাণু: পর্দাবিহীন কোষ অঙ্গাণু হল রাইবোজোম ও সেন্ট্রোজোম। পর্দাযুক্ত কোষ অঙ্গাণুকে আবার দুভাগে ভাগ করা যায়: একক পর্দাযুক্ত ও দ্বি-একক পর্দাযুক্ত। একক পর্দাযুক্ত কোষ অঙ্গাণু হল গলগি বস্তু, লাইসোজোম ও এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। আর দ্বি-একক পর্দাযুক্ত কোষ অঙ্গাণু হল মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড ও নিউক্লিয়াস। মাইটোকন্ড্রিয়া সজীব কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকা দ্বি-একক পর্দাবেষ্টিত দণ্ডাকার, গোলাকার, ডিম্বাকার বা সূত্রাকার যে অঙ্গাণুতে কোষের প্রয়োজনীয় শক্তি উৎপন্ন হয় তাকে মাইটোকন্ড্রিয়া বলে। কাজ বা ফাংশন: মাইটোকন্ড্রিয়া খাদ্যস্থিত স্থৈতিক শক্তিকে কোষের ব্যবহার উপযোগী শক্তিতে রূপান্তরিত করে। সেই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস অফ সেল বলে। সেন্ট্রোজোম: সেন্ট্রোজোমের দুটি অংশ, যথা সেন্ট্রিওল, সেন্ট্রোজোম মধ্যস্থ দুটি উজ্জ্বল কণিকা বিশেষ, এবং সেন্ট্রোস্ফিয়ার, সেন্ট্রিওলকে ঘিরে থাকা গাঢ় সাইটোপ্লাজমীয় স্তর। কাজ বা ফাংশন: কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে কোষ বিভাজনে সাহায্য করা এর প্রধান কাজ। প্লাস্টিড: উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে সাধারণত রঞ্জক পদার্থপূর্ণ ডিম্বাকার বা গোলাকার যে অঙ্গাণু দেখা যায় তাদের প্লাস্টিড বলে। রঞ্জক পদার্থের উপস্থিতি অনুযায়ী প্লাস্টিড প্রধানত তিন প্রকারের, যথা সবুজ প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্টিড, যারা সালোক সংশ্লেষে সাহায্য করে; রঙিন প্লাস্টিড বা ক্রোমোপ্লাস্টিড, সবুজ রঞ্জক ছাড়া অন্যান্য রঞ্জক পদার্থপূর্ণ প্লাস্টিড, এরা ফুল ও ফলের বর্ণ গঠন করে; এবং অবর্ণ প্লাস্টিড বা লিউকোপ্লাস্টিড, এরা বর্ণহীন প্লাস্টিড, এরা উদ্ভিদের খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিড। ক্রোমোজোম নিউক্লিয় জালক থেকে উৎপন্ন নিউক্লিয় প্রোটিন নিয়ে গঠিত স্বপ্রজননশীল যে সূত্রাকার অংশ জীবের বংশগত বৈশিষ্ট্যাবলী বহন করে এবং প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ ও বিবর্তনে মুখ্য ভূমিকা গ্রহণ করে তাকে ক্রোমোজোম বলে। ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গ সংস্থান: একটি আদর্শ ক্রোমোজোমের অংশগুলি হল ক্রোমাটিড ও সেন্ট্রোমিয়ার। ক্রোমাটিড ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর একজোড়া কুণ্ডলীকৃত সূত্রাকার অংশ থাকে। এদের প্রত্যেকটিকে ক্রোমাটিড বলে। প্রতিটি ক্রোমাটিড আবার দৈর্ঘ্য বরাবর দুটি আরও সূক্ষ্ম তন্তু নিয়ে গঠিত। এদের ক্রোমোনিমা বলে। সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের মুখ্য খাঁজ অংশে যে ঘন অংশটি থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। সেন্ট্রোমিয়ারের দুপাশের ক্রোমোজোমের অংশকে ক্রোমোজোম বাহু বলে। সেন্ট্রোমিয়ারটি চারটি ক্ষুদ্র দানার মতো অংশের সমন্বয়ে গঠিত। এদের সেন্ট্রোমেরিক ক্রোমোমিয়ার বলে।
অটোজোম ও সেক্স ক্রোমোজোম। দেহ গঠন ও লিঙ্গ নির্ধারণের বৈশিষ্ট্য অনুসারে ক্রোমোজোম দু রকমের, অটোজোম ও সেক্স ক্রোমোজোম। অটোজোম যৌন জননকারী প্রাণীদের ক্ষেত্রে পুরুষ ও স্ত্রীদের দেহকোষে যে ক্রোমোজোমগুলি সমানভাবে থাকে তাদের দেহ ক্রোমোজোম বা অটোজোম বলে। এরা প্রাণীদের দেহকোষ গঠনে অংশ নেয়। মানুষের 46টি ক্রোমোজোমের মধ্যে 44টি অটোজোম। সেক্স ক্রোমোজোম অটোজোম বাদে যৌন জননকারী প্রাণীদের স্ত্রী ও পুরুষে যে একজোড়া ক্রোমোজোম আলাদাভাবে থাকে তাদের সেক্স ক্রোমোজোম বা হেটারোক্রোমোজোম বলে। পুরুষ মানুষের এক্স ও ওয়াই এবং স্ত্রীলোকের এক্স ও এক্স ক্রোমোজোম এই প্রকার। এই ক্রোমোজোমগুলি প্রাণীদের লিঙ্গ নির্ধারণে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো, তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।